ইয়াস মজুমদার কারোপ্র্যাকটিক, আবু বকর সিদ্দিক। বলো তোমার পরিচয় দাও। আমার নাম আবু বকর সিদ্দিক, ঢাকা ডেমরা, স্টাফ কোয়ার্টার আমার বাসা। হ্যাঁ, স্টাফ কোয়ার্টার তার বাসা। সে আসছে আমার এখানে, তার হিপ জয়েন্ট দুইটাই খারাপ, দুইটা হিপ জয়েন্টই খারাপ, 3 কাছাকাছি, 2+ বা 3 কাছাকাছি। তাই আমরা ওকে 2 দিন চিকিৎসা দিয়েছি, গতকালকে এবং আজকে দুইটা সেশন চিকিৎসা দেওয়ার মাঝখানে কি করেছি, স্যার দৌড়াইতে দিছি, আমি সিঁড়িতে বাড়িতে করতে দিছি। জি স্যার। তারপরে কতক্ষণ দৌড়াইছো মিনিমাম? স্যার আমি মিনিমাম দৌড়াইছি 20 মিনিট দৌড়াইছি, আর সিঁড়িতে উঠছি 50 বার, কালকে উঠছি, আজকে 50 বার। আজকে 50 বার সিঁড়িতে উঠছো। উঠতে যাই আর তোমার এই যে 2 দিন চিকিৎসার যে এখানে যে সমস্যাটা ছিল, এখানে যে হিপের ব্যথাটা একেবারে চলে গেছে। জি নাই? জি স্যার, কালকে চিকিৎসার পরে একটু ছিল, আজকে ইনশাআল্লাহ এখন ব্যথাটা আমার নাই। একেবারে হিপের ব্যথাটা চলে গেছে। শুধু তার এই যে লাম্বারের 1 নাম্বার ডিস্কের এখানে এক সামান্য একটু ব্যথা আছে, সেটা বা 10 বা 20%, নাকি? জি স্যার। তো তুমি তোমার কাছে এই যে তুমি ঢাকা থেকে এখানে এসে চিকিৎসা নিছো, নিতে যাই তোমার এই চিকিৎসার সম্পর্কে যে আগে যে ধারণা ছিল, সেই ধারণাটা চেঞ্জ হয়েছে? জি স্যার, আমি আসছি, আমি ওই ইউটিউবে ভিডিও দেখছি, মানুষের যে উপকারিতা সেটা দেখে আসছি, এখানে আয়সা দেখতেছি স্যার আমারও কিছু উপকার হয়েছে স্যার। ইনশাআল্লাহ যদি পরে যদি আরেক সেশন আসতেও আসলে ইনশাআল্লাহ যদি আমি সুস্থ হই। তাই কিছু উপকার বলতে কত বা এখন বর্তমানে? স্যার এখন আমার কাছে মনে হইতেছে স্যার আমার 60 to 70 আমি ইমপ্রুভ হইছি। 60 to 70, 2 দিনের চিকিৎসা 60 to 70 ইমপ্রুভ। তুমি খুশি তো? জি স্যার। আচ্ছা, রোগী খুশি থাকলে আমাদের কিছু করার থাকে না। আমাদের ওয়েবসাইটে রোগীদের নাম্বার দেওয়া আছে, আপনারা যারাই আমাকে ফোন করার আগে রোগীদের সাথে যোগাযোগ করে রোগীদের ফোন নাম্বার নিয়ে ভালো মন্দ বিচার বিবেচনা করে তারপরে আসবেন। খোলা হাফেজ।